হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি চলে এসেছি একটা পার্কে। দেখো কত সুন্দর লাগছে এই পাখিগুলোকে। এই পাখিগুলো হচ্ছে বক। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এটা হচ্ছে আমেরিকান বক। আমেরিকার বকগুলো ঠিক এরকমই দেখতে। সাউথ ফ্লোরিডা বলে একটা জায়গা আছে, এখানে এই প্রকারেরই বক থাকে। আমরা জানি আমাদের ইন্ডিয়াতে অনেক রকমের বক দেখেছি, কোনোটা পুরো সাদা কালার, আবার কোনোটা আবার সাদা কালোর মধ্যে থাকে। তো এইটা হচ্ছে আমেরিকার সাউথ ফ্লোরিডা বলে একটা জায়গা আছে, এই জায়গায় এই ধরনের বক দেখা যায়। আর এই পার্কের মধ্যে এই বকগুলোকে রেখে দেওয়া হয়েছে। দেখো পায়ের মধ্যে তোমরা দেখতে পেলে যে পায়ের মধ্যে দেখো ট্যাগ লাগানো আছে, এদেরকে ভ্যাকসিন দেওয়া হয়, খাবার দিয়েছে। দেখো এরা কত সুন্দর খাচ্ছে, কোথাও উড়ে চলেও যাচ্ছে না, এরা এইভাবে ছাড়া আছে আর এইভাবেই ঘুরে বেড়াচ্ছে। তো ফ্রেন্ডস, আমি যেখানে যা ভালো দেখি সেখানে আমি ভিডিও বানিয়ে তোমাদের মধ্যে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্টস অ্যান্ড লাইক করো। থ্যাংক ইউ।